চ হুম চ তোকে শুয়ে দিয়েছি। বাবা কি হয়ে গেছিল বে? বাবা গো, কি হলো? কি হলো? সত্যি পাগলা? কি বলছো? হ্যাঁ ও আচ্ছা ঠিক আছে, আমি তোকে গল্প পড়িয়ে দেবো, তোকে আমি 100টা গল্প পড়াবো, আমাকে ছেড়ে দে। হাই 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 এমনি তো কি হলো, কি বুঝতে পারবো না। এই বেবি, তুই অমন করি দিস? শুয়ে পড় শুয়ে পড় শুয়ে পড় শুয়ে শুয়ে পড় শুয়ে পড়। শুয়ে দিচ্ছি। হ্যাঁ তুই পুতুল নিবি তো? হ্যাঁ পুতুল বাড়ি, তুই চোখটা অমন করে নিস, আমাকে ভয় লাগছে, তুই চোখটা অমন করে নিস, বাকিটা সব কর। তোকে পড়িয়ে দিচ্ছি জলদি করে, হ্যাঁ জলদি করে পড়িয়ে দিচ্ছি আমি।